হ্যালো আসসালামু আলাইকুম সবাইকে। সো CK61 ভার্সেস RK61 দুইটা কিবোর্ডই 3000 টাকার বাজেটের মধ্যে যথেষ্ট ভালো ভ্যালু প্রোভাইড করছে। আজকের এই ভিডিওতে আমরা জানবো দুইটা কিবোর্ডের বেসিক ডিফারেন্স এবং প্রাইস। সো প্রাইস দিয়ে শুরু করা যাক। RK61-এর প্রাইস অর্থাৎ বর্তমান মূল্য 3226 টাকা এবং CK61-এর প্রাইস 3090 টাকা। দারাজের ভাউচার এবং ক্যাশব্যাক সহ এই দুইটা কিবোর্ড 300 টাকা কমে পাওয়া সম্ভব, অর্থাৎ RK61 2900 টাকার মধ্যে এবং CK61 2750 টাকার মধ্যে পাওয়া সম্ভব। দুইটা কিবোর্ডের লিঙ্কে আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা যে কোনো সময় ভিডিও ডিসক্রিপশনে গিয়ে চেক আউট করতে পারেন। দিস ইজ নট এ স্পন্সার্ড ভিডিও এবং লিঙ্কগুলো অ্যাফিলিয়েট লিঙ্ক, যেখানে সবচেয়ে কম দামে কিবোর্ডটা সেল করতেছে, আমি জাস্ট সেই লিঙ্কটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ডিসক্রিপশনে আপনারা চেক আউট করতে পারেন। প্রাইসের দিক থেকে CK61 RK61-এর চেয়ে 150 টাকা কম। সো এই জায়গা থেকে প্রাইসের দিক থেকে CK61 এগিয়ে আছে। অ্যান্ড সুইচের কথা বললে দুইটা কিবোর্ডে হট সোয়াপেবল না, সো আপনারা সুইচ চেঞ্জ করতে পারবেন না এখানে। বাট RK61-এ আপনারা সুইচ চুজ করার অপশন পাচ্ছেন, অর্থাৎ ব্লু, রেড এবং ব্রাউনের মধ্যে চুজ করার অপশন পাচ্ছেন। বাট CK61-এ উই আর স্টাক উইথ অটোমো ব্লু, যদিও অটোমো রেড একটা ভার্সন আছে, সেটা 500-600 টাকা মোর এক্সপেন্সিভ, সো ওইটাকে আমরা এখানে ইনক্লুড করি নাই। RK61-এ ব্যবহার করা হয়েছে রয়্যাল ক্লাজের নিজস্ব সুইচ, যেটা আই থিঙ্ক বেটার দেন অটোমোর ব্লু। সো সুইচের কথা চিন্তা করলে RK61 এদিক থেকে এগিয়ে আছে। বাট যে দিক থেকে RK61 পিছিয়ে আছে সেটা হচ্ছে ব্যাকলিট, বিকজ RK61-এর এই ভার্সনটা এখানে আসলে স্ট্যাটিক ব্যাকলিট আপনারা পাচ্ছেন। এটার একটা RGB ভার্সন আছে, বাট সেটা 4,500 টাকা পড়বে। সো সেটাকেও আমরা এখানে ইনক্লুড করলাম না। অ্যান্ড একটা হট সোয়াপেবল ভার্সনও আছে এটার আসলে, বাট ওইটাও আসলে মোর এক্সপেন্সিভ। সো 3000 টাকার বাজেটের মধ্যে ওই দুইটা আমরা ইনক্লুড করি নাই। বাট এই স্ট্যাটিক যে লাইটটা আছে, ব্ল্যাকের জন্য আপনারা গোল্ডেন স্ট্যাটিক পাচ্ছেন, ব্লুয়ের জন্য হোয়াইটের জন্য আপনারা ব্লু স্ট্যাটিক পাচ্ছেন, অ্যান্ড সাথে কিছু ইফেক্ট পাচ্ছেন যেটা আসলে দেখতে খুব সুন্দর লাগে। অ্যান্ড ব্যাকলিটটা আসলে যথেষ্ট ব্রাইট। সো ব্যাকলিট নিয়ে আসলে কোনো কমপ্লেন নেই, বাট স্টিল RGB যদি থাকতো তাহলে বেটার হতো। বাট এই প্রাইসে RGB পাওয়া যাচ্ছে না, যদিও CK61 RGB পাওয়া যাচ্ছে, ইনফ্যাক্ট পার্কি লাইটিং পাওয়া যাচ্ছে। অ্যান্ড আপনার যদি স্ট্যাটিক পছন্দ হয়, আপনি যে কোনো কালারের স্ট্যাটিক CK61-এ ব্যবহার করতে পারেন। বাট RGB থাকলেও যে দিকটা থেকে আসলে CK61 পিছিয়ে আছে সেটা হচ্ছে ওয়্যারলেস কানেক্টিভিটি, বিকজ CK61 ইজ নট ওয়্যারলেস। আপনারা বক্সের সাথে একটা C টাইপ কেবল পাবেন, যেটা দিয়ে CK61টাকে আপনারা কম্পিউটারের সাথে কানেক্ট করতে পারবেন। বাট ওয়্যারলেসলি এই কিবোর্ডটা কোনোভাবেই কানেক্ট করা যাবে না। এই দিক থেকে RK61 অনেকটাই এগিয়ে আছে, বিকজ RK61 আপনারা ওয়্যারলেস ব্লুটুথ দুইটাই পাচ্ছেন। ইনফ্যাক্ট বক্সের সাথে একটা ডঙ্গল দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনারা ওয়্যারলেসলি এই কিবোর্ডটা কানেক্ট করতে পারবেন। অ্যান্ড বক্সে তো অবশ্যই C টাইপ কেবল দেওয়া থাকবে, যেটা দিয়ে আপনারা ওয়্যার্ডভাবেও কিন্তু এই কিবোর্ডটা ইউজ করতে পারেন। সো এই জায়গা থেকে সেম বাজেটের মধ্যে আই থিঙ্ক একটাতে ওয়্যারলেস আছে, একটাতে ওয়্যারলেস নাই, এটা অনেক বড় একটা ডিফারেন্স। যদি আপনার ওয়্যারলেস প্রয়োজন হয় তাহলে ইউ ক্যান গো উইথ RK61, যদি ওয়্যারলেস প্রয়োজন না হয়, RGB দরকার হয়, তাহলে ইউ ক্যান গো উইথ CK61। দুইটার মধ্যেই দুই জিনিসের স্যাক্রিফাইস করা হয়েছে। অ্যান্ড ছোটোখাটো কিছু ডিফারেন্সেস বলে দিই। RK61-এর যে স্টেবিলাইজারগুলো আছে সেগুলো ফ্যাক্টরি লুপড, বাট CK61-এ কোনো লুব্রিকেশন নাই। সো আপনারা এখানে কিছুটা রাইটেল নয়েজ পাবেন, যেটা আপনারা RK61-এ পাবেন না। RK61-এর সাথে যে কেবলটা দেওয়া হয়েছে সেটা ব্রেডেড না, বাট CK61-এ আপনারা যে কেবলটা পাচ্ছেন সেটা ব্রেডেড। এছাড়াও RK61-এর যে কি ক্যাপ পুলারটা দেওয়া হয়েছে সেটা ওয়ায়ার্ড কি ক্যাপ পুলার, যেটা আই থিঙ্ক বেটার দেন প্লাস্টিক কি ক্যাপ পুলার যেটা CK61-এর সাথে দেওয়া হয়, বিকজ প্লাস্টিক কি ক্যাপ পুলারগুলো আসলে কি ক্যাপের মধ্যে দাগ ফেলে দেয়। অ্যান্ড ওয়ায়ার্ড কি ক্যাপ পুলারগুলো দিয়ে আসলে একটু কম ফোর্স দিতে হয় কি ক্যাপ পুল করার জন্য, যেটা আমার কাছে মনে হয়েছে। আমি একটা আলাদা ভিডিও করে রাখবো কীভাবে কি ক্যাপ পুলার দিয়ে কি ক্যাপ চেঞ্জ করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সময় থাকলে চেক আউট করে নিতে পারেন। CK61-এ কোনো কালার অপশনস নাই, অর্থাৎ ব্ল্যাকই নিতে হবে। বাট RK61-এ আপনারা ব্ল্যাক এবং হোয়াইট দুইটাই পাচ্ছেন, এবং দুইটার সাথে আলাদা আলাদা স্ট্যাটিক লাইটিং পাচ্ছেন। সো এটাই ছিল এই দুইটার মধ্যে বেসিক ডিফারেন্স। আই হোপ এই ভিডিওটা দেখে আপনারা আপনাদের প্রাইমারি ডিসিশনটা টেক করতে পারবেন। আমার যদি অপিনিয়ন যদি চান তাহলে আমি বলবো, যদি RGB একান্তই প্রয়োজন না হয় তাহলে ইউ ক্যান গো উইথ RK61, বিকজ RK61 কিবোর্ডটা আসলে অনেক বেশি রিকমেন্ডেড। অনেক বড় বড় ইউটিউবাররা আসলে এটা রিকমেন্ড করে। ইনফ্যাক্ট আপনি যে কোনো টপ 10 বাজেট 60% কিবোর্ডের লিস্ট যদি দেখেন তাহলে RK61টা সেটার মধ্যে কিন্তু ইনক্লুডেড থাকে। সো
RK61 ইজ বেটার। CK61-এর যেই ভার্সনটা আপনারা দেখতে পান ইউটিউবের ভিডিওতে বা বড় বড় ইউটিউবাররা যেটা কভার করছে সেটা আসলে একটা ডিফারেন্ট সুইচের বোর্ড, সেখানে কাইল বক্সের হোয়াইট সুইচ ব্যবহার করা হয়েছে। সো এটার সাথে আসলে কম্পেয়ার করে কোনো লাভ নাই। অ্যান্ড CK61-এর মেনশন খুব একটা হয় না, বড় বড় ইউটিউবাররা আসলে এই কিবোর্ডটা মেনশন করে না। সো একই বাজেটের মধ্যে আই থিঙ্ক RK61 ইজ মাচ বেটার অপশন, বাট দিস ইজ মাই অপিনিয়ন। আপনারা চাইলে আরেকটু ডিগিং করতে পারেন অ্যান্ড আপনারা ফাইনাল ডিসিশনটা নিতে পারেন। এই ভিডিওটা যদি হেল্পফুল মনে হয় তাহলে লাইক দিয়ে পাশে থাকবেন অ্যান্ড সাবস্ক্রাইব করে চ্যানেলটা গ্রো করতে সাহায্য করতে পারেন। অ্যান্ড হাতে সময় থাকলে চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো চেক আউট করতে পারেন। আমার সাথে আপনাদের দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফিজ।